আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা হবে। সে আলোচনাটার টপিক হচ্ছে যে হাসি বা হাই উঠলে আমরা কি করব বা কি দোয়া বলতে হবে, এ সম্পর্কে বিস্তারিত এবং কোরআন এবং সহিহ হাদিস রেফারেন্স সহকারে আমাদের হুজুর জহুরুল ইসলাম নোমানী হুজুর আপনাদের সামনে আলোচনা করবে। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে ও জানতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুন্দর মুহূর্তে একটি ভালো পরিবেশে ইসলামের কিছু কথা বলার সুযোগ দিয়েছেন। সে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সেই সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয়ের কথা ভাই জিজ্ঞাসা করেছেন। বিষয়টি হচ্ছে হাসি ও হাই উঠলে করণীয় কী। ইনশাআল্লাহ সংক্ষিপ্ত সময়ে আপনাদের সামনে তথ্য এবং তথ্যবহুল বিবরণী দিয়ে আপনাদের উপকারার্থে কিছু কথা বলার প্রয়াস পাবো ইনশাআল্লাহ। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। হাসি ও হাই উঠলে করণীয় হচ্ছে পাঁচটি। তার এক নম্বর করণীয়টি হচ্ছে হাসি দিলে সর্বপ্রথম আলহামদুলিল্লাহ বলতে হবে। নাম্বার 2, হাসির জবাবে বলতে হবে ইয়াহদিকুমুল্লাহ। নাম্বার 3, হাসির জবাব শুনে বলতে হবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। নাম্বার 4, মুসলিমদের হাসির জবাবে বলতে হবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। আবু দাউদ, তিরমিজি, মিশকাত 4433 নম্বর হাদিস। এবং 5 নম্বর করণীয়টি হচ্ছে যে হাই উঠলে, যখন হাই উঠবে তখন হা করে মুখ খুলে শব্দ না করে এবং সাধ্যমতো বা সাধ্য পক্ষে যখন হাই উঠবে তখন সেটাকে চাপ দিয়ে ধরা। সম্মানিত দ্বীনী ভাই সকল, এই হচ্ছে হাসির 5টি করণীয়। কিন্তু আজকে যখনই হাসি বা হাই উঠতেছে তখন আপনি আমি বুঝতেছি না যে এখানে সুন্নাত রয়েছে, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম রয়েছে। এই নিয়ম অবলম্বন করলে এই হাসির মাধ্যমে, হাইয়ের মাধ্যমে সওয়াব অর্জন করা যায়। সর্বপ্রথম যখন আপনি হাসি দেবেন তখনই বলতে হবে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা রবের জন্য, সৃষ্টিকর্তার জন্য, আল্লাহর জন্য। যখন আপনি অন্যের হাসি শুনবেন তার জবাবে আপনাকে বলতে হবে ইয়াহদিকুমুল্লাহ। এবং এই ছোট্ট ছোট্ট নিয়মগুলো আমরা যদিও বা মুসলিম, এই ছোট্ট ছোট্ট নিয়মগুলো আমরা জানতেছি না, বোঝারও চেষ্টা করতেছি না। নাম্বার 3, যে হাসির জবাব শুনে বলতে হবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। যাই হোক, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে আমাকে এই নিয়ম 4টি সুন্দরভাবে মেনে 5ম নাম্বার যেটি নিয়ম সেটি হচ্ছে যখনই হাই উঠবে তখনই এই হাইটাকে আমরা এমন শব্দ করে না দেওয়া, এটাকে সাধ্যমতো চাপ দিয়ে রাখা। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে
আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরবর্তী সময়ে যাতে এই শিক্ষণীয় ভিডিওগুলোর মাধ্যমে আমরা দিন প্রচার করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মানার মতো চেষ্টা করুক, যাতে এই ছোট ছোট বিষয়গুলো আমরা আমলে পরিণত করতে পারি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।